ও সোনা, চলো না আজকে আমরা কোনো এক কল্পনার জগতে হারিয়ে যাই, যেখানে শুধু আমি আর তুমি থাকবো, আর কেউ থাকবে না। সালা 2 মিনিটের বেশি টিকে রাখতে পারে না, তার আবার বড় বড় ডায়লগ। गजब बेइज्जती। আরে আলু ভাই, তুই একটু আমাকে খেয়ে নে না। কেন রে? কারণ আমাকে খেলে না পুলিশের দম বাড়ে, তাই তোরও দম বেড়ে যাবে। আরে পাগলা, ও সাইকেল চালানোর কথা বলছে তো, তুই খালি উল্টো পাল্টা ভাবছিস কেন? কি? হ্যাঁ রে, আমি 2 মিনিট সাইকেল চালিয়ে হাঁপিয়ে যাই তো, তাই ফুলকপি বলছে যে আমার দম নেই। ও, আমি তো অন্য কিছু ভাবছিলাম। এই কই দেখি সবাই তাড়াতাড়ি হোমওয়ার্ক গুলো বার করো। আচ্ছা মালিক, হোমওয়ার্কটা কি? আরে হোমওয়ার্ক মানে হলো বাড়ির কাজ। ও, বাড়ির কাজ? হ্যাঁ রে, বাড়ির কাজ। তুই করেছিস তো? হ্যাঁ, আমি করেছি তো। বলি? হ্যাঁ বল দেখি। প্রথমে বাসন মেজেছি, তারপরে বউয়ের পা টিপে দিয়েছি, আর শেষে ঘরও ঝাঁট দিয়েছি। हे प्रभु।